আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রমিস কিচেনের সকলকে আরও একবার স্বাগত। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু বেশ ভালোই আছি। আজ খুবই মুখরোচক এবং সুস্বাদু নাস্তার আরও একটি রেসিপি নিয়ে ফিরে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। ডাল পুরি আমরা কে না পছন্দ করি, তাই যখনই খেতে মন চায় দৌড়ে গিয়ে রেস্টুরেন্ট থেকে নিয়ে আসি, কিন্তু এটা আমাদের শরীরের জন্য খুবই অস্বাস্থ্যকর। বাসায় যাতে খুবই ঝটপট এবং সহজ পদ্ধতিতে এই রেসিপিটি তৈরি করা যায়, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করছি। প্রথমে একটি বাটিতে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল। এখন হাতের সাহায্যে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এরপর অল্প অল্প পানি দিয়ে আমি একটি খামি তৈরি করে নিব। খামিটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আমার খামিটা রেডি হয়ে গিয়েছে। এবার উপর থেকে 1 টেবিল চামচ তেল দিয়ে আমি রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। অন্যদিকে আমি যে ডাল সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে একটি পুর তৈরি করে নিব। চুলায় মিডিয়াম আঁচে একটি প্যান বসিয়ে দিলাম। সামান্য তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এসেছে। এখন পেঁয়াজটা দিয়ে দিব। একটু নেড়ে কাঁচামরিচ, গরম মশলা দিয়ে আর একটু হালকা ভেজে নিব। এ পর্যায়ে এসে ডালটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে স্বাদটা অনেক ভালো আসবে। তো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিব। খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজটা একটু কাঁচা ভাব থাকে। এখন ধনিয়া পাতা দিয়ে আরেকটু নেড়ে নামিয়ে নিব। পুরটা কিন্তু রেডি হয়ে গেল। এদিকে আমার ময়দার খামিটা রেস্টে রাখা হয়ে গেছে। আবারও একটু মাখিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটি লেচি নিয়ে ছোট একটি লুচির মতন বেলে নিব। ভিতরে কিছুটা পুর দিয়ে এভাবে একটি পাশ ধরে অপর পাশটির সাথে টেনে টেনে লাগিয়ে দিতে হবে।
মুখটাকে ভালোভাবে গোল করে সিল করে দিব। এভাবে সবগুলো আগে থেকেই রেডি করে নিব। এবার একটি পুর ভরা লেচি নিয়ে বেলুন দিয়ে গোল করে বেলে নিব। ভাজার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, অর্থাৎ পুরি কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা গরম হলে একটি পুরি তেলের ভিতরে দিয়ে দিলাম। হালকা হাতে একটু প্রেস করলেই ফুলে উঠবে। মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। দেখুন ভিউয়ার্স, কতটা সুন্দর হয়েছে। আমি এখানে পুরির সাইজটা একটু বড় করেছি, আপনারা চাইলে ছোট ছোট করেও বানিয়ে নিতে পারেন। এভাবে সবগুলো ভেজে নিব। ভিউয়ার্স, এতটা লোভনীয় ও টেস্টি হয়েছে বোঝাতে পারছি না। রেস্টুরেন্টের স্বাদকেও হার মানিয়েছে। একবার হলো বাসায় তৈরি করে দেখবেন, কথা দিচ্ছি নিরাশ হবেন না। এই সুস্বাদু মজাদার রেসিপিটি ঝটপট বাসায় তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আমার আজকের এই ডাল পুরি রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসব আপনাদের মাঝে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।